ভূমিকম্প বিধ্বস্ত তুরস্কে ৬১টির বেশি দেশ থেকে সহায়তা পাঠানো হচ্ছে। আরও বেশ কিছু দেশ মানবিক সহায়তা পাঠানোর কথা জানিয়েছে। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নিজে এই তথ্য জানিয়েছেন গণমাধ্যমকে। নেটো সদস্য তুরস্কের আন্তর্জাতিক মর্যাদা সাম্প্রতিক বছরগুলোতে বৃদ্ধি পেয়েছে, তাই হয়তো তার পাশে আজ শক্তিশালী সব দেশ। কিন্তু একই সঙ্গে একই ভূমিকম্প পাশের দেশ যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় ডেকে এনেছে সংকটের উপর সংকট। সেখানে পৌঁছাচ্ছে না মানবিক সহায়তা, এখনো চলছে বিভেদের রাজনীতি। মৃতদেহ উদ্ধার আর দাফনেই ব্যস্ত উদ্ধারকর্মীরা। পরিচয় সম্পর্কে নিশ্চিত না হয়ে শুধুমাত্র ডিএনএ নমুনা রেখে তাদের গণকবর দেয়া হচ্ছে। অধিকাংশ মৃতদেহ শেষবারের মতো দেখার জন্যও কেউ বেঁচে নেই সেখানে। উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন হোয়াইট হেলমেট এবং সাধারণ মানুষজন। সিরিয়া দেশটি বর্তমানে রাজনৈতিকভাবে গোলযোগপূর্ণ একটি ভূখণ্ড। ২০১১ সালে শুরু হওয়া বহুমাত্রিক যুদ্ধের কারণে দেশটি আন্তর্জাতিকভাবে উপেক্ষিত। ইরান এবং রাশিয়াকে ঘনিষ্ঠ মিত্র হিসেবে গণ্য করে দেশটি অনেক পরাশক্তির চক্ষুশূল। এই রাজনীতি সিরিয়াকে এক দশক ধরে বিভক্ত করে রেখেছে। তাই এখন এত বড় মানবিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়েও সিরিয়ানরা রাজনীতির জিম্মি। এই অবস্থায় পশ্চিমা বিশ্বের পূর্ণ সহমর্মিতা দেশটি এখনো পাচ্ছে না। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সিরিয়ার সরকার নিয়ন্ত্রিত কিছু অঞ্চল, কিছু তুর্কি সমর্থিত এবং মার্কিন সমর্থিত বিরোধী বাহিনীর দখলে থাকা অঞ্চল, আর কুর্দি বিদ্রোহী এবং সুন্নি ইসলামপন্থী যোদ্ধাদের দ্বারা নিয়ন্ত্রিত এলাকা। রাজনৈতিকভাবে এমন অস্থির অঞ্চলে জাতিসংঘের সাহায্য পৌঁছাতে জটিলতা দেখা দিয়েছে। সিরীয়দের ভুলে না যাওয়ার আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার ডেপুটি রিজিওনাল ডিরেক্টর আয়া মাজজুব বলেন, প্রায়ই এই ধরনের দুর্যোগের সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় তারাই যারা আগে থেকে দুর্বল ছিল। আরব আমিরাত, ইরাক, ইরান, লিবিয়া, মিশর, আলজেরিয়া এবং ভারত এরই মধ্যে সিরিয়ার সরকার নিয়ন্ত্রিত বিমানবন্দরগুলোতে সরকারি ত্রাণ পাঠিয়েছে। আরও কিছু দেশ পাঠানোর কথা জানিয়েছে। তবে সেই ত্রাণ সরাসরি সরকারের কাছে পাঠানো হবে কিনা তা স্পষ্ট নয়। রাজনীতিকে একপাশে সরিয়ে রেখে জাতিসংঘকে মানবিক কাজ করতে দিতে আহ্বান জানিয়েছেন সিরিয়ায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী মোস্তফা বেন লামলি।